हेलो डियर स्टूडेंट, वेलकम टू आवर चैनल। आज तुम लोग लोसूँ क्वेश्चन नम्बर सिक्स स्टार्ट करम, ठीक है। और तुम लोग क्वेश्चन नम्बर जो आगरक चुना ना, तुम लोग डेसक्रिप्शन लिंक दिया है, तार चाह ला क्वेश्चन फाइव लेको कर रिविजन आर पॉइंट सिक्स। तो आज आम प्रथम क्वेश्चन तो सिक्स नम्बर लम्बा आकृति एट एटुकुरा कर्ण आए दूटा कर्ण थके साधारण तुम लोग जाना लम्बा मानने कि बुझा तुम लोग शिला देखा पासा शिला तो कि है कैट यू है साधारण कि है यही थके यही थके आम लम्बा है लम्बा चार कर्ण चार कि थके बाहू थके दूटा चार चार बाहू सदा कि है सदा समान है और यार कर्ण कटा आज यू एट दीघल और यू एट कर्ण तो कर्ण एट कर्ण ये कर्णटर नाम धरी लैसा डि ओवान तो यू एट कर्ण य कर्णटर नाम धरी से कि डि टू सो चुआ यार एक दुर्ग धरी लैसा तुम कि वन ट्वेंटी फाइव दी आस और यहखिपा ये विपरीत जी कण आस इलाके आज तुम दैर्घ्य कि एट्टी फाइव हल एट्टी फाइव मिटार और आगर तो कि दी आस वन ट्वेंटी फाइव मिटार आस लगे लम्बा सर कि लगे कल लगे माटी टुकड़ा जी हम तुम माटी तो आज के टाइप लम्बा आकार हल यार कल के लम्बा सर कल तुम लोग फर्मुला जाना लम्बा सर कल कि है जे हाफ इंटु कर्ण दूटार पूरणफल एट कर्ण नाम से डि ओवान और एक कर्ण से तुम डि टू ये आम लम्बा सर कल फर्मुला हाफ इंटु डि ओवान इंटु डि टू डि ओवान मैं से यू एट कर्ण और एक कर्ण साधारण लम्बा सर कर्ण कई थके दूटा थके कर्ण दूटार नाम से डि ओवान और एक कि डि टू हल एस आम इतना कि दी आस लिखी ला इत दिया डि ओवान मान धो ला कि वन ट्वेंटी फाइव मिटार और डि टूर मान दिया कि एट्टी फाइव मिटार दूटार मान दिया इतना कि ऊल लगे आम लम्बा सर कल ऊल लगे तो लम्बा सर कल जाना लम्बा सर कल इकुअल कि है हाफ इंटु डि ओवान इंटु डि टू इतना चुना हाफ इंटु डि ओवान मान कि वन टू फाइव आ तार पास तुम डि टुर मान आज कि एट्टी फाइव आस एक आम हो गल चुआ कि मुसी दूँ ये तुम लोग नोट्स कर लिया ठीक है इतना आम काम कैलकुलेशन काम सीकार मुसी दी आसो तो लम्बा सर कल हम हाफ इंटु डि ओवान इंटु डि टू सदा मन रखा और लम्बा सर कर्ण कई थके दीघल और एक सौ थके कर्ण दूटा थके लम्बा सर चार बाहू थके चार बाहू कि है सदा समान यू एट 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 चार बाहू कि है सदा समान है इतना चुआ यह किबा ऊपर दूटा कि दिया प्रथम तुम लोग पूरण कर दिया कि वन टू फाइव लगत एट्टी फाइव जो पूरण कर दूँ चुआ कि है पाँच पाँच पूरण कर पचिश थके कि दुई थके पाँच दुगुण दस और दुए कि बार दु थके कि एक पाँच गुण पाँच एक एक कि छय हम और आठ पाँच गुण कि चल्लिस शून्य थके चार आठ दुगुण षोलो षोलो और चार कि हम बीस हम थके कि दुई आठरे गुण आठ और दुए कि दस हल इत पाँच हम दुई हम छय हम जिरो हम ओवान हम से यह पाई गई तुम लोग हाफ इंटु कि पैसा यह दूटा पूरणफल कर पे कि पैसा वन जिरो सिक्स टू फाइव वन जिरो सिक्स टू फाइव एकखिनि हो गल एतिया एई संख्याटोरे दुयारे कि करिब लागे हरण करिब लागे हरण तो गम पाइसे तो एखिनि कि करिबा वन जिरो सिक्स टू फाइव कि करिब लागे दुयारे हरण करिब लागे सोआ किमान हबो दुयारे हरण करिले किमान हबो सोआ दुई दस किमान बजाय पाँच बार जाय दुई पाँच पाँच गुण किमान दस नामिब इयार पर छय नामिब दुई तीन गुण किमान छय हो गल तार पिसत एटु दुई नामिब हल यू दुई नामिले दुयारे गुण कि दुई ये दुपर दुई गए शून्य है और बी नाम कि पाँच आस गुण कि चार तार पास पाँच चार गले थी एक नाम इतना कि चुआ संख्या चुआ दुरतको सर सीकार इतना कि दशमिक दबा तुम लोग जाना दशमिक दियारे इतना कि जाए एट शून्य एक्सट्रा हो जाए पाँच पॉइंट कल कि हम टेन हम इतना बाकी आम नाथे ये आम समाप्त हो गई आम मान कि पाई जे फाइव थ्री वन टू पॉइंट फाइव यही पाई आम कल जीतु आम कल ऊल ऊल आसो
মিটার একক কি আছে, মিটার আছে। তোমালোকে যি কালিগুলো হওয়া, যিকোনো কালি আয়ত কোয়া, বর্গ কোয়া, ট্রেপিজম কোয়া, সামান্তরিক কোয়া, লম্বাস কোয়া, যি কালি কোয়াই সদায় তোমালোকে একক যদি মিটার থাকে, ইয়াক কি করিবা মিটার স্কোয়ার মানে বর্গ মিটার হল, বর্গ মিটার মানে ডাবল হয়েছে, বা যদি সেন্টিমিটার থাকে কালি উলাবা হলে সেন্টিমিটার স্কোয়ার বর্গ মিটার হল। এইখিনি হয়েছে আমার উলিয়াবলগীয়া এনসার। সেভেন একটা লম্বাসের কর্ণ দুডাল ঝুঁক দিয়ে আছে, একটা আছে 24 মিটার আর একটা 10 মিটার হলে লম্বাসের পরিসীমা আর কালি উলোয়া। তোমালে জানাই লম্বাসের কর্ণে কেটা থাকে, দুটা থাকে, আর এটার কর্ণর মান দিয়ে আছে তোমার কিমান 24 দিয়ে আছে, আর এটা কর্ণর মান কিমান আছে 10 মিটার। সো কর্ণ মানে হয়েছে তোমালে গম পাইছাই, এইটা হয়েছে আমার এটা লম্বাস, লম্বাসের চারিটা বাহু কি থাকে সমান থাকে, আর দেখাত কার নিচিনা যে এইটু বাহু, এইটু বাহু, এইটু বাহু, এইটু বাহু কি থাকে সমান থাকে, আর দেখাত কার নিচিনা দেখাত চা তোমালে কাইট, বুঝি পাইছা নহয় কাইট বা শিলা এইটোর নিচিনা হল। আর চা তোমালোকে লম্বাস পরিসীমা আর কালি ডাইরেক্ট তোমালোকে করিব পারিবা, জাস্ট তোমালোকে ফর্মেশ ফর্মুলাটো যদি তোমালোকে জানা তোমালোক একেবারে সহজতে করিব পারিবা, ইয়ার পরিসীমা আর কালি উলাব পারিবা। সো প্রথমে তোমালোকে কি জানিব লাগিব যে লম্বাসৰ যদি পরিসীমা জানা, লম্বাসৰ পরিসীমা হৈছে তোমালোকে এইটো কথা মনত ৰাখিবা যে ইকুয়েল টু ৰুট অভাৰ ডি ওৱান স্কোয়ার প্লাস ডি টু স্কোয়ার। ডি ওৱান মানে হৈছে এইটো এটা লম্বাসৰ কর্ণ, এইটো হৈছে ডি ওৱান হল, ডাঙৰটো ধৰি লৈছে ডি ওৱান কর্ণ, আর যার মান দিয়া আছে কিমান আছে 24 মিটার আছে, আর সৰু যিটো কর্ণ আছে ইয়াৰ পৰা এইটো যিটো কর্ণ টানিছা এইটো হৈছে তোমার ডি টু, তার মান দিয়া আছে 10 মিটার হল। ইয়ার পর তোমালোকে কি করিবা লম্বাসর পরিসীমা উলাব পারে, লম্বাসর পরিসীমা মানে হয়েছে টু রুট ওভার ডি ওয়ান স্কোয়ার প্লাস ডি টু স্কোয়ার, এইটো ফর্মুলা তোমালোকে মনত রাখিবা। তারপর কালি হল লম্বাসর কালি, লম্বাসর কালি হয়েছে তোমালোকে জানা হাফ ইনটু ডি ওয়ান ইনটু ডি টু, এইটো হয়েছে আমার লম্বাসর কালি হয়েছে। এতিয়া চা প্রথমে কি করিবা, ইয়াত কি কি দিয়া আছে আগতে লিখি লওয়া, ইয়াত দিয়া আছে ডি ওয়ান মানে প্রথম কর্ণটোর নাম আছে 24 মিটার, আর ডি টু দিয়া আছে কিমান 10 মিটার দিয়া আছে হয়েছে। এখিনি হয়েছে এই ডাঙরটো হয়েছে তোমার ডি ওয়ান, আর এই সরু কর্ণটো হয়েছে তোমার ডি টু দিয়া আছে। এতিয়া প্রথমটো কি করিব কৈছে পরিসীমা, যে লম্বাসর পরিসীমা কি করিবা, এইটো তো সহজভাবে উলাই যাব হয়েছে, খালি ভিডিওটা চাই থাকা তোমালোকে একেবারে সহজতো করিব পারিবা, আর এটা লং প্রসেস আছে, সেইটো করবলে বহুত টাইম লাগিব, যেটো আমার লম্বাসর এইটো ফর্মুলা দিন হয় বর্গর পরিসীমা যেনে থাকে চারিটা বা উপরম হল সেই ধরনের, এইটো ডাঙর প্রসেস হয়ে যায় দরকার নাই এতিয়া করবলে। লম্বাসর পরিসীমা হয়েছে কি আসলে চা টু ইন্টু রুট ওভার ডি ওয়ান স্কোয়ার প্লাস ডি টু স্কোয়ার, এইটো একেবারে সহজতো করিব পারিবা, টু রুট ওভার ডি ওয়ান মান কিমান আছে 24 উপর স্কোয়ার আছে, আর এইটো ডি টুর মান কিমান আছে 10, সেকেন্ড যেটো কর্ণ আছে সেইটো স্কোয়ার হল, এতিয়া দুইটো পূর্ণ আছে। চা 24 স্কোয়ার মানে কিমান, 24 স্কোয়ার মানে 576, 24 যদি তোমালোকে বর্গ করা কিমান পাবা 576 প্লাস 10 স্কোয়ার মানে কিমান 100 হল। এখিনি তোমালোকে জানাই, এতিয়া চা টু টু পূরণ আছে বাইরত আছে, এতিয়া 576 আর 100 যদি প্লাস করা 676 পাবা হয়েছে। এতিয়া 676 মানে কি, তার বর্গমূল হয়েছে 676 মানে হয়েছে তোমার 26 স্কোয়ার করলে হব 676 হয়েছে, এইটো মনত রাখিবা যে 25 গুণ কিমান 625, তার পিছর যে সংখ্যা আছে 26 স্কোয়ার কি হয় 676, আর ইয়ার মান হয়ে গেছে তোমার এইটো হয়েছে মানে কি, এইটো মানে হয়েছে তোমার 26 স্কোয়ার মানে স্কোয়ার আর রুট ক্যান্সেল মানে ইয়ারপর ওলাই যাব কিমান তোমার 26 ওলাই যাব হয়েছে। এতিয়া 26 হল দুই পূরণ করলে কিমান হব 52, যেহেতু আমার পরিসীমা, পরিসীমা যদি একক মিটার থাকে মিটার হব, সেন্টিমিটার থাকলে মিটার সেন্টিমিটারই হব হল, এইটো আমার ওলাই গেছে আমার 52 মিটার, কার লম্বাসর পরিসীমা এই চারিটা বাহুর যুগ কিমান পাইছা 52 মিটার হয়ে গেল। এতিয়া প্রথমটো করে পাইছা, এতিয়া কালি উলাব লাগে, লম্বাসর কালিতো জানে হাফ ইন্টু ডি ওয়ান ইন্টু ডি টু, এইটো সহজতে করিব পারিবা হয়েছে, ইয়াত আমি উপর করে দিও দুই নম্বর চা কি আছে লম্বাসর কালি, লম্বাসর কালি কি আসলে যে হাফ ইন্টু ডি ওয়ান ইন্টু ডি টু, এইটো আসলে কর্ণ দুডালের পূরণফল তার আদা হয়েছে, হাফ তো আছে ডি ওয়ান মানে আসলে 24
প্রথম কর্ণটোর জোক আসলে 24 ডাঙ্গর টু এইটু যেটু আছে আর সেকেন্ড যেটু আছে এইটু হচ্ছে 10 আসলে এতিয়া 2 24 কাটি দিয়া কিমান বাজায় 12 বার 12 বার 2 12 গুণ কিমান হইছে 24 এতিয়া 12 লগ 10 পূরণ করলে কিমান হব পিছত খালি এটা শূন্য এটা বড়াই দিলেই হল হইছে যেহেতু আমার কি আছে কালি আছে মিটার আছে একক হে কারণে মিটার কি হব স্কয়ার হব এইটু আছে উলবলগিয়া অ্যানসার তোমালোকে প্রথমে লম্বা সর পরিহিমা ফর্মুলাটো মনে রাখিবা 2 রুট বার 2 লগত পূরণ আছে রুট বার d1 স্কয়ার প্লাস d2 স্কয়ার এইটু লম্বা সর পরিহিমা ফর্মুলা আর লম্বা সর কালি ফর্মুলা হইছে হাফ ইনটু d1 ইনটু d2 হল এইটু আছে আমাৰ কোশ্চেন নাম্বার 7 আহা কৰো তোমালোকে কোশ্চেন নাম্বার 7 টু বুজিব পাৰিছা হল কোশ্চেন নাম্বার 8 টু সোৱা কি কৈছে এটা আয়তৰ প্রস্থ দি আছে 5 সেমিমিটার 5 মিটার আর ইয়ার কালি দি আছে আর কি উলাব লাগে আয়তর দিক উলাব লাগে তোমালে সোয়া এইটু বুটু কি হয় এটা আয়ত হয় তো আয়তর বিপরীত বাহু কেটা কি হয় সদায় সমান হয় সোয়া আর প্রত্যেকটা কি হয় কোন কেটা 90 ডিগ্রি হয় এটু সোয়া এই দিগলটো হইছে তোমার দিক হইব আর যেটু আমার হরু হরু আছে বাহু কেটা এটু হইছে আমার প্রস্থ হল আয়তর কালি তোমালকে জানে যে আয়তর কালি কি হয় দিকিন্দু প্রস্থ বুঝি পাইছা তেনতে ইয়াত কি কি দিয়া আছে লিখিলো আগতে ইয়াত প্রস্থ দিয়া আছে মানে বি ইকুয়াল কিমান আছে 5 মিটার দিয়া আছে হইছে আর কি উলাব লাগে দিক উলাব লাগে দিক মানে হইছে লেন্থ লেন্থ মানে হইছে দিক দিকর মান উলাব লাগে হইছে একর্ডিং কোশ্চন কোশ্চনত কি কইছে সোয়া যে আয়তর আয়তর কালি দিয়া আছে কিমান কালি কিমান দিয়া আছে কালি দিয়া আছে 100 হল আমার একক কেটা দরকার নাই এটা লিখিবলৈ হল তে আয়তর কালি মানে কি আছিলে এল ইনটু বি এল ইনটু বি মানে কি দিক ইনটু প্রস্থ ইয়ার মান কেটা বহাই দিয়া কালি কিমান 100 আয়তর কালি কি এল ইনটু বি এই ধরনের যদি কোশ্চন দিয়া থাকে যিকোনো এটার মান ওলাব লাগে এই ধরনের করিবা ঠিক আছে প্রসেস এইটুই সো সোয়া তোমালোকে এইটু করলে হজ বেশি হয় সো এলর মান যা আমার নাই ওলাব লাগে এল মানে কি দিক ইনটু প্রস্থর মান কিমান আছে 5 আছে ইকুয়াল কি আছে 100 আছে হল কালির মান দিয়াছে ইয়ার এলর লগত 5 কি আছে পূরণ আছে আমি যদি প্রস্থটো সেইফালে লৈ যাও পূরণটো যদি আমি হরণ করি সোয়া 5 কি আছে এফালে পূরণ এফালে গলে কি হব হরণ হব হইছে 5 যেহেতু এলর লগত পূরণ আছে এতিয়া এল তো দরকার নাই সেইফালে নিবলৈ যেহেতু তার মান উলাব লাগে কি করিবা হরণ তো 5 এখন কিমান বাজায় 5 দশক যায় তোমার দুইবার আর শূন্যক যায় এবার মানে কিমান উলাই যাব 20 উলাই গৈছে তো 20 মিটার 20 মিটার যেহেতু মিটার আছে একক তো এটাকে লিখিবা যে আয়তর দিক কিমান পাইছা এইখিনি মান 20 এইখিনি মান কিমান হব 5 তে 20 লগত 5 পূরণ করলে কিমান হব 100 হৈ যাব এতেকে লিখি দিয়া ইয়ার পিছৰ লাইনটো লিখি দিয়া এতেকে আয়তর দিক ইকুয়াল 20 মিটার এটুই উলিয়াবলগীয়া আমার উত্তর হল একেবারে সহজ জাস্ট তোমালোকে প্র্যাকটিস করিব লাগে কুয়েশ্চন নম্বর 9 টু সোয়া এইটো তেনেদরে ইম্পর্টেন্ট একেবারে সহজ হয়ে যাব এইটোর নিচিনা যেহেতু সামান্তরিক সামান্তরিকর তোমালোকে কালি জানাই যে বমি ইনটু উন্নতি উন্নতি হয়েছে তোমার দুটা বাহুর যেটু দৈর্ঘ্য থাকে সমান্তর বাহুর সেইটো হয়েছে উন্নতি হয় সোয়া এইটো হয়েছে এটা সামান্তরিক এই ধরনের এটা কিছু সামান্তরিক সোয়া এইটো সামান্তরিক হয় সো কালি দিয়া আছে এই গোটেইখিনির মান আছে সম্পূর্ণ কালি দিয়া আছে 54 আছে আর সোয়া ইয়ারপর এইখিনি দৈর্ঘ্যটো কি বলি কয় উন্নতি বলি কয় বা এইচ বলি লিখা থাকে আর ইয়ার যেটু ভূমিটো দেখা পাইছা এইটো কি বলি কয় এইখিনিরপরা এইখিনিলৈকে ভূমি আর এই গোটেইখিনির এরিয়াটো দিয়া আছে আমার কিমান 54 দিয়া আছে লিখিলো ইয়াত কি কি আছে হিয়ার যে ভূমি মানে বি ইকুয়াল কিমান আছে 9 সেন্টিমিটার আর ওলাব লাগে কি উচ্চতা উচ্চতা মানে কি এইচ ওলাব লাগে এইচ ইকুয়াল হোয়াট হল একর্ডিং কুশন মানে কুশনে কি কৈছে প্রশ্নমতে কি কৈছে যে সামান্তরিকৰ কালি কিমান দিয়েছে চোৱা দিয়াছে এইখিনি মান দিয়াছে গোটেইখিনি এই ভিতৰৰ গোটেইখিনি মান কালি মানে গোটেইখিনি অঞ্চলৰ মান দিয়াছে কিমান 54 বৰ্গমিটাৰ বৰ্গমিটাৰ লিখিব নালাগে জাষ্ট তোমালোকে মানকেইটাই লিখিলে হ'ল সামান্তৰিকৰ কালি কি আছিলে যে ভূমি ইনটো উন্নতি হল এইটোৰ মান দিয়াছে 54 ঠাইত 54 লিখিবা আৰু সামান্তৰিকৰ কালি কি ভূমি ইনটো উন্নতি ইয়াৰ পৰা চোৱা ভূমিৰ মান দিয়াছে 9 উন্নতিৰ মান ওলাব লাগে 54 চোৱা ইয়াত চোৱা এইচৰ লগত নয় কিবাৰ পূৰণ আছে চাইড চেঞ্জ কৰিলে তলত যাব গুচি যাব হৰণ হ'ব এইফালে আছে পূৰণ যদি চাইড চেঞ্জ কৰা যদি বাওঁফালৰ পৰা সোঁফালে লৈ যা পূৰণটো হকী হয় হৰণ আৰু হৰণ থাকিলে পূৰণ এতিয়া নয় কিমান বজায় নয় ছয় গুণ কিমান নয় ছয় গুণ 54 এতিয়া এচিৰ মান কিমানৰ হৈছে 6 যিহেতু একক কি আছে চেণ্টিমিটাৰ কি লিখিবা চেণ্টিমিটাৰ হৈ গ'ল ওলাই গৈছে মানে কি যে ইয়াৰ সামান্তৰিকৰ সমান্তৰ বাহু দুটাৰ মাজৰ দৈৰ্ঘ্য কিমান আছে 6 চেণ্টিমিটাৰ মানে উচ্চতা এতেকে লিখি দিয়া এতেকে ইয়াৰ তলত লিখি দিবা
যে এতেকে সামান্তরিকর তরিকর উচ্চতা কিমান 6 সেন্টিমিটার এখানে লিখি দিলে হল হয়েছে আমার কমপ্লিট 9 নম্বর কমপ্লিট কুয়েশন নম্বর 10 দিয়ে আছে চা এইটা একবার সহজ জাস্ট কুয়েশনটা অল্প মানে বুঝতে ক্রিটিক্যাল হয়ে যায় সো কেন করবা চা একটা আয়তর কালি ধরে লৈছে এই একটা আয়ত হল এই একটা আয়ত আছে একটা আয়তর কালি ইয়ার কালিটো কালি মানে কি এরিয়া হল একটা আয়তর কালি 12 ডেকামিটার জোখর বাহু বিশিষ্ট একটা বর্গর কালির সমান ইয়াত চা একটা 12 ডেকামিটার একটা বাহু বিশিষ্ট ইয়ার 12 ডেকামিটার একটা বাহু বিশিষ্ট বর্গর কালির সমান কি কৈছে একটা আয়তর কালি কার সমান কৈছে 12 ডেকামিটার বাহু থকা বাহুর মান দিয়া আছে 12 ডেকামিটার বর্গর কালির কি হয় সমান ইয়ার কালি আর ইয়ার কালি তেতিয়া সমান হব যেতিয়া এই বর্গটোর বাহু হব 12 ডেকামিটার হৈছে এতিয়া চোৱা আমাৰ কি দিয়া আছে আয়তর দিক দিয়া আছে এইখিনি দিক আর এইখিনি কি কোৱা হয় প্রস্থ তো প্রস্থৰ মান কি হব হোৱাট দিকৰ মান দিয়া আছে কিমান 24 ডেকামিটার হৈছে তো কি কি দিয়া আছে ইয়াত লিখিবা প্রথমে প্রথমে লিখি লওয়া যে সলিউশন যে আয়তর আয়তর ক্ষেত্রত প্রথমে আয়তর উলিয়াই আয়তর দিক দিয়া আছে তোমার কিমান আছে দিগর মান দিয়া আছে তোমার 24 ডেকামিটার হল এইখানে দিয়া আছে আর প্রশ্নর মান কি উলাব লাগে এইখানে ইকুয়াল টু হোয়াট বনাই থৈছে মানে এইখানে আমার উলাব লাগে আর কি দিয়া আছে চা 12 ডেকামিটার বাহু বিশিষ্ট এটা আছে কি আছে বর্গ বর্গর কি আছে বর্গর বাহু দিয়া আছে হল বাহুর মান কিমান দিয়া আছে 12 ডেকামিটার এইখিনি মান দিয়া আছে এতিয়া কি কৈছে কুৱেশ্চনত একৰ্ডিং কুৱেশ্চন কি কৈছে যে আয়তর কালি আর বর্গর কালি কি হব সমান বলে কৈছে কেতিয়া সমান যেতিয়া 12 ডেকামিটার ইয়ার অলরেডি আছে 12 সেইকাৰণে ইয়ার কালি আর ইয়ার কালি কি হব সমান মানে আয়তর কালি সমান সমান কি হব বর্গর কালি এইখানে আমার কুৱেশ্চন দিয়া আছে আয়তর কালি আর বর্গর কালি কি হব সমান বলে দিয়া আছে চা আয়তর কালি কি কোৱা হয় এল ইন টু বি দিক ইন টু প্রস্থ আর বর্গর কালি হৈছে বাহু স্কোয়ার ইয়ার বাহুর মান কিমান আছে 12 ইয়াত আছে তোমার বাহু স্কোয়ার হল এতিয়া চা আয়তর কালি দিগর মান দিয়া আছে আমার 24 দিয়া আছে আর তোমার বির মান উলাব লাগে হৈছে আর বাহুর মান দিয়া আছে কিমান 12 আছে বর্গর উপর স্কোয়ার আছে এইখানে হয়ে গেল 24 ইন্টু বি 12 মানে কি 12 ইন্টু 12 এইখানে লিখো পারা খিনি আছে বি ইকুয়েল এফালে আছে 12 ইন্টু 12 আর ইয়াত 24 কি আছে পূরণ আছে আর সাইড চেঞ্জ করলে কি হব হর্ণ হব সো 12 24 কি মান বাজায় দুইবার 2 12 কি মান বাজায় 6 বার হল আবার বির মান উলাই গেছে কি মান 6 কি মান ডেকামিটার যেহেতু ডেকামিটার আছে এটাও কি হব ডেকামিটার হব সো আমার বি মানে কোন হয় বি মানে আছে আয়তর প্রস্থ হয় এতেকে লিখি দিবা ইয়ার পিছত লিখি দিবা এতেকে লিখি দিয়া এতেকে আয়তর প্রস্থ কিমান 6 ডেকামিটার এইটোই আমার এনসার উলাব লাগে ঠিক আছে এইখানে হচ্ছে উলাবলগীয়া এনসার তোমার পারিবা প্রথমে কি কৈছে একটা আয়তর কালি 12 ডেকামিটারের বর্গর কালি কি হয়েছে সমান আর আয়তর দিক দিয়ে 24 আর ইয়ার প্রস্থ উলাব লাগে যেহেতু এইখানে দিয়া আছে আয়তর কালি আর বর্গর কালি সমান দিয়ে আছে আয়তর কালি মানে কি দিক ইন্টু প্রস্থ আর বর্গর কালি হচ্ছে বাহু স্কোয়ার বাহুর মান আছে তোমার 12 আর চা দিগর মান দিয়ে আছে 24 আর তারপরে বি উলাব লাগে এইখানে আমি ক্যালকুলেশন করে পেলে আমার 6 ওলায় এই 6টি হচ্ছে বর্গ আয়তর কালি হয়েছে এইখানে আসলে আমার কুৱেশ্চন নম্বর 10 লৈকে যদি ভিডিওটি ভাল লাগিছে তেতিয়া এটা লাইক এটা করবা